প্রিয় দর্শক বন্ধু সবাইকে সুস্বাগত জানিয়ে নতুন একটি টেকনোলজির ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি রণজিৎ সরকার। আপনাদের সামনে যে টেকনোলজির ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম এটি ই-রিকশার মোটর। এই মোটরের মেন কর্ড বেশিরভাগ মোটরেরই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা যারা কয়েল বাইন্ডিং করেন এই কর্ড নিয়ে অনেক সমস্যায় পড়ে যান, তাই এটি সমাধানের ব্যবস্থা। এই মোটরের কয়েল বাইন্ডিংয়ের সময় যখন তারগুলো কেটে নেবেন তখন এই কর্ডের মাপ করে এক্সেস তার নিয়ে নেবেন। এই মোটর বাইন্ডিং শেষে এই কর্ডের তার ড্রিল মেশিন দিয়ে এভাবে পাক দিয়ে নেবেন। তবে ড্রিল মেশিন সিরিজ লাইনে চালাতে হবে, তাছাড়া তারগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ ড্রিল মেশিন অনেক হাই স্পিডে চলে, তাই স্পিড কমানোর জন্য সিরিজ লাইনে চালাতে হবে। এবার মোটরের এই তারের মধ্যে 3 নাম্বার টিউব ফিটিং করে নিন। 3টি কর্ডে 3টি টিউব ফিটিং করে নিতে হবে। এই ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। এই কয়েলের এই 3টি মাথা, শেষের মাথা, এই 3টি মাথা এক জায়গায় জয়েন্ট করে দিতে হবে। এই মোটর বাইন্ডিংয়ের সময় প্রথম যে তারের মাথা রাখবেন ওইটি এই মোটরের কর্ড করতে হবে। যদি বিপরীত সাইডে কর্ড করেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। অবশ্যই কয়েল বাইন্ডিংয়ের সময় এই কয়েলের তারের প্রথম মাথাটি কর্ডের জন্য রাখবেন। এখন এই কর্ডের 3টি মাথায় ঠিক এরকম 3টি ক্লিপ সেটিং করে নিতে হবে। আর এই ক্লিপগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই ক্লিপগুলো এই কর্ডের মাথায় প্লাস দিয়ে ভালোভাবে আটকে নিয়ে সুন্দর করে রাং ঝালাই দিয়ে দিতে হবে।